ইএফএল দ্য ফুডি ম্যানের আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগত। আমরা এখন ঐতিহ্যবাহী একটা বাজারে দই দিয়ে পুরি এবং ডাল দিয়ে পুরি ট্রাই করি। আসুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে ওনারা যে ডালটা দিয়েছে পুরির সাথে, ওই ডালটা দিয়ে একটু ট্রাই করি। পুরিটার মধ্যে অথবা ডালটার মধ্যে আচার আচার ভাব আছে। তারপর আবার শুধু পুরি খেয়ে দেখি, একটা আচারে একটা ভাব আছে, যার কারণে ভালো স্বাদ লাগছে। এমন মজার পুরি সাধারণত কমই খাওয়া হয়। বেসিক্যালি আমার কাছে ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতে পারে সেটা জানি না। তবে অবশ্যই রানীগঞ্জ বাজারে শীতললক্ষা নদীর পাড়ে এই পুরীর দোকান থেকে দই মিষ্টি পুরি যারাই খেয়েছেন তারাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আসুন দই দিয়ে ট্রাই। দই নিয়ে নিলাম, এখন এই পুরো পুরিটাকে মুখে পুরি। আমার কাছে খুব ভালো লাগতেছে। দইটা ঠান্ডা, পুরিটা গরম, অন্যরকম লাগতেছে। আপনারা অবশ্যই এখানে এসে একদিন ট্রাই করবেন এই দই পুরিটা। তবে আমাদের এই ডালটা দিয়ে পুরিটা খুবই মজা। আমার কাছে খুবই ভালো লাগে। বেসিক্যালি মনে হচ্ছে ডালটা মাটির চুলায় রান্না, পরিপূর্ণ স্বাদ হয়েছে এবং কুকিং টেস্টটা খুবই সুন্দর। এখন আবার দই দিয়ে ট্রাই করতেছি। এক অন্যরকম স্বাদ, না খেলে বুঝবেন। গরম গরম পুরির সাথে ঠান্ডা ঠান্ডা দই, অন্যরকম স্বাদ। তো বাকি খাবারটা শেষ করি। আজকের ভিডিও এই পর্যন্ত। যারা যারা এখন চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করবেন। সকালে ইএফএল দ্য ফুডি ম্যান চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।